সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজ আপনাদের সাথে শেয়ার করব খুব মজাদার স্পঞ্জ মিষ্টি। আর এই মিষ্টিটি কিন্তু আমাদের কম বেশি সকলেরই খুব পছন্দের তালিকায় আছে। আমরা দোকান থেকে কিনে এনে এই মিষ্টির স্বাদ উপভোগ করি, কিন্তু আপনারা কি জানেন খুব সহজে ইজি প্রসেসে আপনারা বাইরের থেকে ঘরেই খুব মজাদারভাবে এই মিষ্টিটি তৈরি করে নিতে পারেন। তো আমি আশা করি আজকে আমার এই রেসিপি দেখার পর আপনারা খুব ইজি প্রসেসে এবং খুব সহজেই স্পঞ্জ মিষ্টি ঘরেই তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। ওয়েলকাম ব্যাক টু মাই রেসিপি। তো চলুন এখন মূল প্রসেস দেখে নিই। এখানে আমি ছানা নিয়েছি 3 লিটার দুধে আমার এই পরিমাণ ছানা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি 2 টেবিল চামচ পাশে ময়দা নিয়ে নিলাম। তো আমি এখন ছানাগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। তো এখানে আমি ছানা তৈরির প্রসেসটা দেখালাম না, কারণ আমরা মোটামুটি কম বেশি সকলেই দুধ থেকে ছানা বের করার প্রসেসটা জানি। সাধারণভাবে আমি তাও বলে দিচ্ছি কিভাবে আমি ছানাটা বের করেছি। আমি 3 লিটার দুধ প্রথমে পাত্রে নিয়ে বসিয়ে দিয়েছি। তো যখন দেখলাম দুধটা প্রায় বলক চলে আসছে, তখনই আমি চুলার আঁচটা নিভিয়ে দিয়েছি এবং 4 টেবিল চামচ আমি ভিনেগার ইউজ করেছি। অল্প অল্প পরিমাণ ভিনেগারটা দিয়েছি এবং দুধটাকে নেড়েছি। তো দুধের থেকে খুব ইজিলি ছানাটা উপরে ভেসে এসেছে। তো আমি ছানাটাকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর পানিটা ঝরার জন্য ঘন্টা খানিকের মতো রেখে দিয়েছি এবং আমার এই ছানাটা আমি এভাবে প্রস্তুত করে এখানে নিয়ে নিয়েছি, যেটা কিনা আপনারা এখন দেখলেন। তো এই পর্যায়ে আপনারা দেখছেন যে আমি কিভাবে সামান্যতম অল্প অল্প করে ময়দা দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এখানে স্পঞ্জ মিষ্টি তৈরি করার ক্ষেত্রে আমরা এই ছানাটাকে যত ভালোভাবে ম্যাশ করব, ছানাটা যত সফট হবে, স্পঞ্জ মিষ্টিটা কিন্তু ততই খুব নরম এবং তুলতুলে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি হাতের তালু ইউজ করছি এখানে। হাতের তালু ইউজ করে খুব ভালো করে এখানে সম্পূর্ণ ময়দার সাথে যেই ছানাটা ছিল সেটা ম্যাশ করে নিচ্ছি। তো আমাদের যেটা বলছিলাম যে আমাদের কিন্তু পছন্দের তালিকার শীর্ষে আছে স্পঞ্জ মিষ্টি। তো এই স্পঞ্জ মিষ্টি যখন আমরা ঘরে পারফেক্টভাবে বানাতে পারবো, তখন কিন্তু আমাদের এটা দোকান থেকে কিনে এনে খাওয়ার চাইতে বাসায় আমরা এটা খেতে বেশি পছন্দ করব। কারণ আমার এটাই মনে হয়, আমি আগে যখন এটা বানাতে পারতাম না, আমার দোকানেরটা ভালো লাগতো। যখন থেকে আমি এই প্রসেসে এটা বানানো শুরু করি, আমার দোকানের চাইতে এটার স্বাদটা, ঘরে বানানোর স্বাদটাই আমার বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে গোল গোল করে এক একটাকে খুব 2 হাতে খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। তো এখানে আমি ট্রেটা গোল করে রেখে দিয়েছি মিষ্টি তৈরি করার জন্য। এখানে চুলাতে প্যান বসিয়ে দিয়েছি এবং ফ্লেভার অ্যাড করার জন্য আমি একটা ফালি করে তেজপাতা দিলাম এবং 4টা দিলাম ফ্লেভারের জন্য এলাচ। তো এখানে আমি চিনি দিচ্ছি 1.5 কাপের মতো এবং আমি পানিটা দিয়ে দিয়েছি 5 কাপের মতো। যেহেতু আমার মিষ্টির পরিমাণটা বেশি, সেহেতু আমি এখানে একটু পানিটা বেশি পরিমাণ ইউজ করছি আর চিনিটা ইউজ করছি কম। এখানে আমি এখন কিছু মূল ট্রিক্স বলবো আপনাদেরকে। সেটা হচ্ছে, আমরা যে স্পঞ্জ মিষ্টিটা তৈরি করি, সেই স্পঞ্জ মিষ্টি তৈরি করার জন্য আমরা যে শিরাটা তৈরি করি, অনেকে এই শিরাটা তে খুব বেশি পরিমাণ চিনিটাকে ইউজ করে ফেলি। তো চিনিটাকে বেশি ইউজ করলে কি হয়, যেই পারফেক্ট মিষ্টি
প্রয়োজন হয় স্পঞ্জ মিষ্টির ক্ষেত্রে সেই পারফেক্ট মিষ্টিটা প্রথমে আসে না এবং এই মিষ্টিটাকে অনেকটাই হার্ড করে ফেলে। তো আমাদের স্পঞ্জ মিষ্টি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে আমাদের যে শিরাটা তৈরি করে সেই শিরাতে খুবই কম পরিমাণ মিষ্টিটাকে ইউজ করতে হবে এবং পানির পরিমাণটা হতে হবে পরিমাণে বেশি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি খুব আলতোভাবে স্প্রে চুলার দিয়ে কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি এবং আমার এখানে যে মিষ্টিটা ইউজ করেছি সেটা স্বাদটা পারফেক্টভাবে ম্যাচ হওয়ার জন্য আমি সামান্য একটু লবণ ইউজ করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার তৈরি করা মিষ্টিটা এখানে রসে ডুবে ফুলে টইটুম্বুর হয়ে এসেছে, এখানে দ্বিগুণ হয়ে গিয়েছে। তো এখানে আমি ঠান্ডা করার জন্য নামিয়ে রেখে দিয়েছি ঘণ্টাখানিকের মতো, প্রায় 2 ঘন্টা রেখে দিয়েছি। তো আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখানে আমি ফ্রিজে রেখেছিলাম। স্পঞ্জ মিষ্টিটা একটু ঠান্ডা প্রপারলি যদি না হয় তাহলে খেতে ভালো আসে না। ঠান্ডা হলেই খেতে এর স্বাদটা পারফেক্ট আসে। তো এই পর্যায়ে আমি মিষ্টিগুলোকে সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি এবং খাওয়ার জন্য তো আমার বাচ্চারা যে ছিল তাদের তরসই ছিল না এবং দেখতেই পারছেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অনেকটা সফট হয়েছে এটা। তো দোকানের চাইতে আমার মনে হয় বেশি স্বাদের এই স্পঞ্জ মিষ্টি আমার এই রেসিপি দেখে আপনারা সহজেই তৈরি করে নিতে পারেন। তো আর দোকানে যেতে হবে না, যখন তখন আপনাদের স্পঞ্জ মিষ্টি যখনই খেতে ইচ্ছে করবে এখন থেকে আমার এই ইজি প্রসেস ফলো করে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন এবং আমার মনে হয় আপনারা নিরাশ হবেন না। এবং এই ঈদে আপনারা অবশ্যই আপনাদের টেবিলের মধ্যে এই মজাদার স্পঞ্জ মিষ্টিটা রাখবেন। আপনাদের খেয়ে যারাই খাবে তারা প্রশংসা না করে পারবে না। তো আমি এখানে একটু কেটে দেখিয়ে দিচ্ছি এটা কত স্পঞ্জি হয়েছে, ভিতর থেকে সফট হয়েছে। দেখুন এটা চামচটা লাগতেই কিন্তু এটা খুলে চলে আসছে। তো এখানে একটু আমি ট্রাই করি, খেয়ে নেই, দেখি কেমন স্বাদ হয়েছে। তো আমি ট্রাই করেছি, আমার কাছে ভালো লেগেছে। আপনারা ট্রাই করুন। যা বলার তো আমি মূল রেসিপিতে বলেই দিয়েছি। এখন বিদায় নিতে হবে, এটাই বলতে পারি ট্রাই করলে আপনারা নিরাশ হবেন না। তো এই ঈদে অবশ্যই ট্রাই করি আমরা স্পঞ্জ মিষ্টি এবং ট্রাই করলে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না যে আপনারা এই রেসিপি দেখে কেমন তৈরি করলেন আপনাদের এই ঈদের স্পঞ্জ মিষ্টির রেসিপিটি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সকলকে নিয়ে খুব সেফলি ঈদ উদযাপন করুন। আসসালামু আলাইকুম।